হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট। রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের এবং আমি সবসময় এভাবেই চিকেন রোস্ট করে থাকি। তো রেসিপিটি ফলো করে যদি আপনারা বাড়িতে চিকেন রোস্ট করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর স্বাদ আসলে কোনো অংশে বিয়েবাড়ির চিকেন রোস্ট থেকে কম নয়। তো রেসিপিটি আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। এখানে আমি চিকেন রোস্ট করার জন্য ৮ পিস চিকেন নিয়েছি। ২ টো চিকেনকে ৮ টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনগুলাকে একটু লাইটলি কাট করে নিব যাতে মসলা ভিতরে যেতে পারে। সবগুলা চিকেনকে কাট করার পরে এখন আমি দিয়ে দিব 1 টিস্পুন লবণ এবং 1 টিস্পুন মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে মেখে নিব যাতে লবণ এবং মরিচ প্রত্যেকটা চিকেনের গায়ে লেগে যায় এবং ১০ মিনিটের জন্য রেখে দিব একটা সাইডে। এখানে একটি বাটিতে আমি কিছু আলমন্ডের পাউডার নিয়েছি, দিয়ে দিলাম পানি। তো আপনারা যদি হোল আলমন্ড নেন সেক্ষেত্রে একটু লং টাইম ভিজিয়ে রাখবেন এবং আমি একটি জয়ত্রী দিয়ে দিব। এখানে আমি যে কাজু বাদামের পাউডার নিয়েছি এবং আলমন্ড এটাকে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখন একটি পাত্রে আমি দিয়ে দিব ১ কাপ পরিমাণ ভেজিটেবল অয়েল। দিয়ে দিব ১ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। যেহেতু এই রান্নায় আমি কোনো ঘি ব্যবহার করিনি, তাই আমি এই পেঁয়াজ বেরেস্তার তেলেই সম্পূর্ণ রান্নাটা করব। কারণ পেঁয়াজ বেরেস্তার যে তেল হয় সেটা অনেক ফ্লেভারফুল হয়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রোস্টটা করার আগে অবশ্যই এভাবে পেঁয়াজ বেরেস্তা করে নিবেন এবং ওই তেলেই রান্নাটা করবেন। তো দেখুন আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে নিব। এবং আমি এই তেলেই চিকেনগুলোকে ভেজে নিব। এখন আমি চিকেনগুলাকে এক পাশ ৩ মিনিট করে ভাজবো। কারণ বেশি ভাজলে চিকেন উপরের অংশটা শক্ত হয়ে যাবে। তো এক পাশ ৩ মিনিটের বেশি ভাজবো না। এখন আমি উল্টে দিব। এবং আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম হিটে থাকবে। তো আমার চিকেনগুলা আমি এপিঠ ওপিঠ ৩ মিনিট করে ভেজে নিয়েছি। লাইটলি কালার আসলেই আমরা উঠিয়ে নিব। এখন আমি চিকেনগুলাকে উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলা চিকেনকে ভেজে নিব। তো দেখুন আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই তেলে দিয়ে দিব ১.৫ কাপ পরিমাণ পেঁয়াজ। একটু নেড়ে নিব। দিয়ে দিব ১.৫ টিস্পুন লবণ। একটু মিশিয়ে নিব। এখানে আমি ৭-৮টা নিয়েছি লং, ৩টা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, ৬টা এলাচ এবং ৩ টুকরো দারচিনি। সবগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন আদার পেস্ট, 2 টেবিল স্পুন রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভেজে নিব ২ মিনিটের জন্য, যাতে আদা রসুনের যে র স্মেল থাকে সেটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিব 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া,
হাফ টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া এবং হাফ টিস্পুন জায়ফলের গুঁড়া। আমি এখানে জায়ফলের গুঁড়া ইউজ করতেছি, আপনারা জায়ফলের পেস্টও ইউজ করতে পারেন। তো এখন আমি মশলাগুলোকে দেওয়ার পরে একটু কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং আরেকটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমরা যে কাজু বাদাম এবং জয়ত্রী পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিব। এবং 2 মিনিটের জন্য কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো যায় ততই মজা হয়। এখন দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ টক দই। সো টক দইটা একটু ভালোভাবে ফেটে নিতে হবে এবং টক দইটা দেওয়ার আগে আমি চুলাটা অফ করে নিয়েছি, কারণ অতিরিক্ত গরমে যদি আমরা টক দইটা দিয়ে দিই তাহলে টক দইটা ফাটার সম্ভাবনা থাকে। তাই আমি তাপমাত্রাটা বন্ধ করে তারপরে আমি টক দই দিয়েছি, তাহলে টক দইটা ফাটবে না এবং টেক্সচারও স্মুথ থাকবে। তো আমি এভাবে 5 মিনিট একটু কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব চিকেনগুলোকে। সবগুলা চিকেনকে দেওয়ার পরে এখন আমি মশলা যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে লাগে সেক্ষেত্রে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। কারণ চিকেনটা মশলার সাথে যত কষানো যাবে এবং ভাজা ভাজা হবে ততই রোস্টটা মজা হবে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা দেওয়ার পরে আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। এবং ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। দুই মিনিট পরে দেখুন চিকেনগুলা খুব ভালোভাবে কষানো হয়েছে এবং ভাজা ভাজাও হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব। সো পানিটা আমি এখানে গরম পানি নিয়েছি। তো চিকেনে যখন আমরা রোস্ট করব অবশ্যই খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যেন সঠিক হয়। বেশি পানি হলে চিকেন অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে এবং চিকেন রোস্ট মজাও হবে না, তাই বুঝে পানিটা দিতে হবে। তো আমি আরেকটু পানি দিব। সো এখানে আমার টোটাল 1 কাপ পরিমাণ পানি লেগেছে। পানিটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবং ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন চিকেনের পানি অনেকটাই কমে এসেছে এবং চিকেনটাও অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে আরেকটু উল্টে পাল্টে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল স্পুন চিনি, কয়েকটা কিশমিশ, 4টা কাঁচামরিচ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1 টিস্পুন কেওড়ার জল এবং 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা মাওয়া দিতে পারেন। তো আমি সবকিছুকে দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে দেখুন তেল উপরে চলে এসেছে এবং চিকেনের কালারও অনেক চমৎকার হয়েছে এবং সসটাও অনেকটা টেনে গেছে। তো আমরা ঝোলের পরিমাণ এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, কারণ চিকেনটা যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। তো আমাদের চিকেন রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমি আশা করি আপনারা অনেক বেশি পছন্দ করবেন এই চিকেন রোস্টটা। তো আমি এখন ডেকোরেশন করার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। রেসিপিটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও কোনো আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে নিরাপদে রাখুক। আমি এই কামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।